তুমি আমার হাত ছেড়ে দেবে না তো? যদি সত্যি আমি তোমায় চিনতে না পারি আর বলি আমি তোমায় চিনি না, আমার চোখের সামনে থেকে চলে যাও, তাহলে তুমি আমার ছেড়ে চলে যাবে না তো? আমি ঠিক হতে চাই না, আমি ভালো হতে চাই না, তোমাকে ছেড়ে আমি বাঁচতে পারবো না।